হ্যালো বিউটিফুল পিপল, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল রূপসাস ওয়ান্ডারল্যান্ড। রূপসাস ওয়ান্ডারল্যান্ডে সবাইকে স্বাগত। তো আজকে আমরা গিয়েছিলাম বিশ্বের সবচেয়ে দ্বিতীয়তম পাখিরালয় কুলিকে। তো সেখানে যাওয়ার জন্য আমরা রেডি হয়ে গেছি। আমি তো রেডি হয়ে গেছি জামা টামা পরে, একটা ক্লাচ নিয়ে খুব সুন্দরভাবে রেডি হয়ে তারপর যাব কুলিকের দিকে। তো কেন যাচ্ছি, কারণ আমার বাড়িতে আমার দুই ভাগ্নি এসেছে, একটা বড় ভাগ্নি আর একজন ছোট ভাগ্নি। এটা আমার বড় ভাগ্নি আর এই আমার ছোট ভাগ্নি। এই ছোট ভাগ্নি খুব সুন্দর আবৃত্তি বলে, বড় ভাগ্নি খুব সুন্দর গান করে। তারপর তো আমরা রেডি হয়ে লাইট টাইট অফ করে বেরিয়ে পড়লাম কুলিকের দিকে। তো চলো যাওয়া যাক। এবার বেরিয়ে তারপর নিচে মারা মনে হয় ওয়েট করছিল, আমরা একটু দেরি হয়ে গিয়েছিল বলে যা হয় চিৎকার চেঁচামেচি করছিল তাড়াতাড়ি করার জন্য। তারপর আমরা ঘরটার নক করে আমরা বেরিয়ে পড়লাম কুলিকের দিকে। তো তোমরাও কি কুলিকে গেছো? তাহলে আমাকে অবশ্যই জানাবে। হ্যাঁ, আমি তো কখনো যাইনি, তো যাওয়া যাক, দেখি কেমন সেখানকার ভিউটা, সেখানে কী কী আছে। তো হ্যাঁ, চলো যাওয়া যাক, আসো আমার সাথে। তো এবার আমি কুলিকে চলে এসেছি। তো এটা হলো কুলিকের গেট নাম্বার। তো এই গেট দিয়ে প্রবেশ করতে হয়। তো এখানে টিকিট কেটেই প্রবেশ করতে হয়, আমরাও টিকিট কেটেই প্রবেশ করেছিলাম। তো তারপর গিয়ে কিছু ছবি তুললাম, ক্লিপ নিলাম, ভিডিও করলাম। তো এই জায়গাটা এত সুন্দর ছিল আর এত পাখির ডাক, এত ভালো লাগছিল। এটা একটা ভিউ পয়েন্টের ওপর, এখান থেকে দাঁড়িয়ে গোটা কুলিকের অনেকটা পোর্শন দেখা যায়। তারপর পাখিদের ডিম দেখা যাচ্ছিল, গাছে গাছে ডিম পেড়েছিল অনেক পাখি, মানে এত পাখি না, নিজের চোখে না দেখলে কখনোই বোঝা যাবে না। তো তোমরা প্লিজ একবার হলেও কুলিকে আসতে পারো, এখানকার ভিউ এনজয় করতে পারো। খুব সুন্দর এরিয়া, খুব সুন্দর লাগছিল। আর আকাশটা এত ভালো ছিল, এত সুন্দর, বৃষ্টি হচ্ছিল, মেঘ, তার মধ্যে আমরা গিয়েছি, আরও খুব মজা হয়েছে। তো এইটা চারিদিকের দৃশ্যটা ছিল খুব গাছে ভর্তি ছিল। আসলে ফরেস্টে তো গাছ থাকবেই, গাছপালাতে ভর্তি, অনেক গাছগাছালি ছিল, পাখি ছিল। আর এই পাখিগুলো বিশেষত কী নাম আমার ঠিক এখন খেয়াল নেই, কিন্তু এই পাখিগুলো প্রচুর ছিল। তো এই পাখিগুলোতেই বেশি ভর্তি ছিল, গাছের ডালে ডালে বসেছিল, ডিম ছিল তাদের। তো তারপর এখানে কিছুক্ষণ ভিউটা এনজয় করলাম, করে মানে এত ভালো লাগছিল যে এখানেই দাঁড়িয়েছিলাম। খুব সুন্দর সিনারিটা। তারপর এখানে থাকার পর ধীরে ধীরে আমরা একটু কিছু দূর আবার এইখানেই ছবি টবি তুললাম, গল্প করছিলাম। মা বাবারাও গেছিলো, ওই দিদিটাও গেছিলো। আর কিছুক্ষণ থাকার পর আসলে এই ভিউটা এত সুন্দর যে অন্য কোথাও আর যেতে ইচ্ছা করছিল না। তারপর এই পাখিগুলোর দেখো, তোমরা হয়তো দেখতে পাচ্ছ, এদের ভেতরে বাসা করে আছে। এরা ওখানে বসে থাকে, রাতে ওরা ঘুমায়। এদের পাখিটার গায়ের কালারটাও খুব সুন্দর। ইভেন এরা এখানে ডিম পাড়ে, বসে থাকে। আর এত পাখি ওখানে ওড়ে যে ওখানে যেহেতু পাখিরালয়, তো পাখি তো উড়বেই। অনেক অনেক সুন্দর ভিউটা। তারপর এখানে কিছুক্ষণ থাকার পর তারপর এখানেই ভিউটা দেখছিলাম, কারণ এখানে এত সুন্দর ভিউটা, তো না দেখে আর পারলাম না। তো তোমরাও দেখো কিছুক্ষণ। তারপর আমরা ওখানে গিয়ে একটু ছবি তুললাম, ছবি টবি তুলে এখানে এটা আমার বড় ভাগ্নেও ছবি টবি তুললো। ছবি তুলে খুব মজা করলাম, রিলস বানালাম। এটা আমাদের গ্রুপ ফটো, সবাই আছে, মা বাবা, আমি, ওই ভাগ্নি দুটো, দিদিটা। তারপর আমরা আরও কিছু ছবি টবি তুললাম। আসলে যা হয়, কোথাও ঘুরতে গেলে তো ছবিটাই মাস্ট, সবাই ছবিই এখন তোলে, এটাই এখন ফ্যাশন হয়ে গেছে, এটাই ট্রেন্ড হয়ে গেছে। তারপর এখানে একটা রাস্তা ছিল, দেখতে ঢুকতে হয় ভেতরে, তো এখানে দাঁড়িয়েও আমরা কিছু ছবি তুলে নিলাম। খুব সুন্দর ওভারঅল ভিউটা, এত সুন্দর, যদি তোমরা কখনো এখানে এসে থাকো। তারপর এখানে দেখো দুটো ছোটো কিউট গিনিপিগ আছে, কি সুন্দর ওরা খেলা করছিল। তো ওগুলোর একটু ভিডিও করে নিলাম, বেশ ভালো লেগেছে। মানে একদম অন্যান্য চিড়িয়াখানা, জুতে গেলে যেরকম হয় সেরকম হয়তো নেই, বাট ওরকমই টাইপের, কিন্তু খুব সুন্দর। এখানে একটা ছোট্ট ব্রিজ আছে নিচে, এই ব্রিজ দিয়ে যায়। তারপর এই রাস্তাটা গোটাটাও চলে গেল, ওখান থেকে গিয়ে সোজা ভেতরে আবার। তো ভেতরে আরও কিছু আছে, চলো দেখা যাক ভেতরে কী আছে, আসো দেখি। তারপর এইখানে আরেকটা, এখানে কিছু ছিল না হয়তো, মেবি নাকি কিছু ছিল, আসো দেখি, দেখা যাক, কারণ ওরা তো বেরিয়ে আসলো। তারপর গিয়ে দেখছি, ও না, এখানে কিছু আছে, এটার নামও আমার ঠিক খেয়াল নেই। এরকম টাইপের কোনো একটা পাখি টাইপের ছিল।
বেশ ভালো লাগছিল। তারপর ওখান থেকে বেরিয়ে আবার ওই রাস্তাটা দিয়ে দুপাশে যেহেতু গাছপালা, কারণ ওটা তো ফরেস্টে গাছ তো থাকবেই। তারপর এখান থেকে বেরিয়ে আমরা সোজা হাঁটতে থাকলাম। এটা এটা কোনো এটা কী গাছ ছিল ঠিক, অশ্বত্থ গাছ এরকম কিছু একটা ছিল, লেখা ছিল। তারপর এইদিকে একটু জলাশয় ছিল। তারপর এই দিক দিয়ে তোমরা সোজা হেঁটে হেঁটে যেতে পারবে। এখানে বসে অনেকে গল্প করে আড্ডা মারার জন্য, এই জায়গাটা ছবি তোলে বসার জন্য, খুব ভালো ব্যবস্থা। তারপর এই দিক দিয়ে গিয়ে সোজা এই রাস্তাটা দিয়ে যেতে যেতে, আসলে ফরেস্টে গাছ ছাড়া, এই তো আমার ভাগ্নি হাই করছে, এটা আমার দিদি হাই করছে, মা হাই করছে, ওদের বলছিলাম একটু হাই করে দাও, তো ওরা হাই করে দিচ্ছে। তারপর সামনে যেতে যেতে এই আসলে ওখানে সেরকম নেই, সবই গাছ টাছ, তো ওগুলোর ভিউটাই এত সুন্দর যে তোমাদেরকে এগুলো দেখাতে দেখাতে তো ভাবলাম আমি যখন গেছি আমি নিজেও দেখছি, তো তোমাদেরকেও দেখিয়ে দিই। তারপর একটু এই টিডিওই করছিলাম, ছবি তুলছিলাম। তো তোমরা চাইলে একবার হলেও আসতে পারো এখানে, খুব ভালো। আর এখানে এরকম একটা সেন্টার টাইপের আছে। এখানে গিয়ে ওপরে মানে এখানে হয়তো স্টে করার কিছু এরকম, এই গেট দিয়ে প্রবেশ করতে হয় টিকিট কেটে। তারপরে এটা আমাকে প্রথমেই নিতে হতো, প্রথমে আমার আসলে এই ভিডিওর এটা মানে প্রথমে নেওয়া হয়নি, এই জন্য পরে এসে আবার নেওয়া হয়েছিল, এই জন্য তোমরা হয়তো বুঝতে একটু অসুবিধা হবে। এটা একটা এরকম মানে কি, এটা একটা কোনো টাওয়ার ঠিক না, এটা কি মানে এরকম একটা ওঠার বিষয় ছিল, তো আমরা যাইনি ওইদিকে আর, কারণ এতটা বড় এলাকা তুমি কোথায় যাবে। আর এইদিকে একটা জলাশয়ের মতো এরকম ছিল, জলাশয়ে একটা নৌকোও ছিল, তোমরা দেখতে হয়তো পাচ্ছ না, তবে একটা নৌকো ছিল ওইদিকে। জলাশয়ে যেরকম কেউ মানে যায় না, এমনি ওটা পড়েই আছে সেরকম। আর যেহেতু বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট এত স্লিপারি হয়েছিল যে একদম আমি তো একটুর জন্য স্লিপই কেটে গেছিলাম। তারপরে একটু আমরা আবার একটু ফটো তুললাম, আবার একটু ফটো তুলে ভিডিও করলাম। তারপরে এবার আমরা বাড়ি ফেরার পথে রওনা দিলাম। এইদিকে দেখো আরও অনেক কিছু মানে এখানে আছে হয়তো গাছ টাছের নাম। তারপর আমরা তারপর আমরা ওখানে গিয়ে আরেকটু ছবি তুললাম। ছবি তুলেই আবার ওখানে ছিল বনবিড়ালকে প্রিজার্ভ করে রাখা হয়েছিল, সেখানে গেলাম, সেখানে দেখলাম। আবার আর্ট গ্যালারি টাইপের এরকম বলতে পারো, সেখানে ছবি দেবে। তো সব মিলে ওভারঅল খুব ভালো লেগেছিলো। আরও ছবি দেখলাম, এগুলো দেখো তোমরাও, এখানে সব পাখি টাখির এগুলো ছবি আছে, কারণ যেহেতু পাখিরালয় ওগুলো সব ছবি তোলা আছে। তার এই ঘরটার মধ্যে এইসবের ছবিই থাকে। তো সেখানে গেলাম, সেই ঘরটা দেখলাম, দেখে টেখে তারপর এইদিকে এই ঘরে, এখানে ওদের হয়তো দরকারি কোনো কাগজপত্র রাখা হয়, তো এখানে ওরা হয়তো বসে, এখানে লোকজন আসলে হয়তো ওয়েট করে, বসে আড্ডা মারে, এই জন্য। তো তারপর এটার পাশে একটা এদিক দিয়ে সিঁড়ি গেল, এখান থেকে আবার ওপরে যেতে হয় তার এই সাইডে। তারপরে বাইরে বেরিয়ে আবার এইদিকে আবার বেরোলাম, বেরিয়ে আবার আমরা একটু এদিকে ঘুরতে আবার কিছু ছবি তুললাম। খুব মজা করেছি আমরা, কারণ আগে তো কখনো যাইনি। এটা একটা কোনো সার্কিট হাউস বা থাকার কোনো স্টে রুম এরকম টাইপের। তারপর আরও কিছু ছবি তুললাম, মজা করলাম, কারণ ওখানে ভেতরে তেমন খাওয়ার কিছু ব্যবস্থা নেই, ঘোরার জন্যই, তার জন্য খালি ঘুরতেই হবে, খেতে গেলে বাইরে থেকে নিয়ে খেতে হবে। তারপর এই তো এই গেট দিয়েই প্রবেশ করতে হয়। তারপর আমরা ওখানে থাকার পর কিছুক্ষণ ঘুরলাম, ঘুরে টুরে আরও কিছু রিলস কি তুললাম, কারণ এত বড় জায়গা, তো এই এত বছর পর গেছি এখানে থাকার পর। ওকে চলো, টাটা, বাই বাই, আবার দেখা যাচ্ছে নেক্সট ভ্লগে।